হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম করছি একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আমি চলে এসেছি একটি কনস্ট্রাকশন জোনে। ওয়াও, দেখতে পাচ্ছ অনেক স্যান্ড আর কংক্রিট রয়েছে। চমৎকার। এখানে অনেকগুলো কিন্তু টয় রয়েছে। আমি টয়গুলো কিন্তু এই বাস্কেটের মধ্যে নিব আর তোমাদের সাথে টয়গুলোকে পরিচয় করে দিব। গাইস, চলো শুরু করা যাক। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ বাস্কেটের পাশেই কিন্তু রয়েছে একটি ডাবল ডেকার বাস। ওয়াও, চমৎকার, সুপার ডাবল ডেকার বাস। পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, রেড কালার রয়েছে। চমৎকার ফোর হুইলস ডাবল ডেকার বাসটি। ওয়াও, স্টেয়ার গুলো কিন্তু দেখা যাচ্ছে দ্বিতীয় তলা ওঠার জন্য। এই ডাবল ডেকার বাসটিকে আমার আজকের মধ্যে নিয়ে নিলাম। গাইস, আরো কিছু টয় রয়েছে। আমি সবগুলো টয় কালেক্ট করবো, তোমাদের সাথে পরিচয় করে দিবি। ওয়াও গাইস, দেখতে পাচ্ছ চমৎকার, পরিষ্কার। ওয়াও, চমৎকার রেড কালার, ব্লু কালার মধ্যে রয়েছে এই পুলিশ কারটি। তোমরা দেখতে পাচ্ছ পুলিশ কারটিকে ফোর হুইলস। ওয়াও, রেড কালার মধ্যে রয়েছে পুলিশ কারটি। এটাকে আমার বাস্কেটের মধ্যে নিয়ে নিলাম। গাইস, আরেকটি টয় দেখা যাচ্ছে। ওয়াও গাইস, এই সিমেন্টের বক্সের ভিতরে উপরে কিন্তু পেয়ে গেছি একটি হেলিকপ্টার টয়। ওয়াও, চমৎকার। হেলিকপ্টারটি রয়েছে অনেকগুলো কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। থ্রি হুইলস, এটা কিন্তু মহাকাশে উড়ে তোমরা দেখতে পাও। এই হেলিকপ্টার টয়টিকে আমার বাস্কেটের মধ্যে নিয়ে নিলাম। গাইস, আরো কিছু টয় রয়েছে দেখতে পাচ্ছ। আমি কিন্তু সবগুলো টয় কালেক্ট করবো, তোমার সাথে পরিচয় করে দিব। ওয়াও গাইস, এই পাথরের উপরে কিন্তু একটা টয় পেয়ে গেছি। চমৎকার, একটা স্কুটার। ওয়াও, লেডিস স্কুটার, থ্রি হুইলস স্কুটারটি রয়েছে। চমৎকার, রেড কালার ব্ল্যাক কালার মধ্যে রয়েছে স্কুটারটি। দেখে আমার বাস্কেটের মধ্যে নিলাম। গাইস, দেখতে পাচ্ছ কনস্ট্রাকশন জোনে কিন্তু এক্সিবিটর কার্ডটি কিন্তু ব্যবহৃত হয়। ওয়াও, পেয়ে গেছি। চমৎকার গাইস, এক্সিবিটর চমৎকার। বেকু, সুপার বেকুর লেখা রয়েছে, স্টিকার করা। রেড কালার, গ্রিন কালার মধ্যে রয়েছে। এই এক্সিবিটর কার্ডটিকে আমার বাস্কেটের মধ্যে নিলাম। গাইস, এখানে কিন্তু আর একটা টয় দেখা যাচ্ছে। ওয়াও গাইস, পেয়ে গেছি একটি পুলিশ কার। চমৎকার। ওয়াও গাইস, স্টিকার করা রয়েছে পুলিশ কার। রেড কালার ব্ল্যাক কালার মধ্যে রয়েছে হুইলস গুলো। ওয়াও, পিছনের দিকে বড় সড়ো বয়লা রয়েছে। আমি এই পুলিশ কারটিকে আমার বাস্কের মধ্যে নিলাম। গাইস, এই স্যান্ড দেখা যাচ্ছে আর স্যান্ডের পাশেই কিন্তু অনেকগুলো টয় রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। ওয়াও গাইস, আমি কিন্তু একটি টয় থেকে পেয়ে গেছি একটি অয়েল ট্যাঙ্কার ট্রাক। ওয়াও, অনেকগুলো কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে অয়েল ট্যাঙ্কার ট্রাকটি। ওয়াও, রেড কালার, ইয়েলো কালার, গ্রিন কালার। চমৎকার। এই অয়েল ট্যাঙ্কার ট্রাকটিকে তোমাদের কি পছন্দের টয়। ওয়াও, এটা কিন্তু অয়েল ক্যারি করা হয়। এটাকে আমার বাস্তবে নিলাম। গাছ, এখানে আর একটা টয় দেখা যাচ্ছে। ওয়াও গাছ, পেয়ে গেছি। সরি গাছ, একটি ক্যাপ্টেন জিপ। ওয়াও, অনেকগুলো কালার কম্বিনেশন। গাছ, অনেকগুলো কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে ক্যাপ্টেন জিপটি। চমৎকার ফোর হুইলস। এই স্যাম থেকে কিন্তু ক্যাপ্টেন জিপটিকে আমি কালার করে নিয়ে এলাম। গাছ, দেখতে পাচ্ছ আর একটা টয় রয়েছে। ওয়াও, পেয়ে গেছি একটি স্কুল বাস। স্যাম থেকে কিন্তু কালার করে নিয়েছি একটি স্কুল বাস। ওয়াও গাছ, দেখতে পাচ্ছ স্যান্ড লেগে রয়েছে। ওয়াও, স্কুল বাসে চড়ে কিন্তু তোমরা অনেক জায়গায় আসা যাওয়া করে থাকো। ব্লু কালার রেড কালার মধ্যে রয়েছে স্যান্ড স্কুল বাসটি। এটাকে আমার বাসে নিলাম। গাছ, আরো কিছু টয় রয়েছে। ওয়াও গাছ, পেয়ে গেছি একটি চমৎকার একটি কনস্ট্রাকশন জোনার কার, সিমেন্ট মিক্সার কার। ওয়াও, রেড কালার মধ্যে রয়েছে সিমেন্ট মিক্সার কারটি, ফোর হুইলস। ওয়াও, অনেকগুলো স্টিকার করা রয়েছে। এখানে কিন্তু স্যান্ড কংক্রিট মিক্সিং করা হয়। এই কনস্ট্রাকশন জোনে কিন্তু এই সিমেন্ট মিক্সার কারটি তোমরা দেখতে পাও। ওয়াও, এই সিমেন্ট মিক্সার কারটিকে আমার বাস্কেটের মধ্যে নিলাম। গাইস, এখানে তো আর একটি টয় রয়েছে। ওয়াও গাইস, পেয়ে গেছি ডাবল ডেকার বাস। চমৎকার ডাবল ডেকার বাসটি। ওয়াও, সরি, সুপার সিটি বাস। ইয়েলো কালার ব্লু কালার মধ্যে রয়েছে সুপার সিটি বাসটি। ওয়াও, তোমাদের একটি জনপ্রিয় টয়। এটাকে আমরা বাস্কেটের মধ্যে নিলাম। গাইস, আরো কিছু টয় রয়েছে। এই কনস্ট্রাকশন জোন থেকে কিন্তু অনেকগুলো টয় কালেক্ট করেছি। ওয়াও গাইস, পেয়ে গেছি একটি স্কুল বাস। ওয়াও,
চমৎকার স্কুল বাস। এই স্কুল বাসের শহরে তোমরা কিন্তু বিদ্যালয়ে আসা যাওয়া করে থাকো। সম্পূর্ণ মেটালের তৈরি স্কুল বাসটি। উপরের দিকে কিন্তু সুইচ রয়েছে, সুইচটি অন করলে এটা কিন্তু মিউজিক দেয়। ওয়াও, এই স্কুল বাসটিকে আমার বাস্কেটের মধ্যে নিলাম। Guys, আরো কিছুটা কালেক্ট করবো। ওয়াও গাইস, এই স্যান্ড কিন্তু আরেকটি টপ পেয়ে গেছে, একটি কাউ টয়েস। ওয়াও, রেড কালার, ব্ল্যাক কালার মধ্যে রয়েছে, ইয়েলো কালার রয়েছে, ফোর হুইলস, ফানি মডেলের টয়। এটাকে আমার বাস্কেটের মধ্যে নিলাম। গাইস, চলে যাচ্ছি আরো কিছু টয় কালেক্ট করতে। ওয়াও গাইস, পেয়ে গেছি একটি এক্সিবিটর কার। একটি কনস্ট্রাকশন জন্য কিন্তু এক্সিবিটর কারটি ব্যবহার করা হয়, পিঙ্ক কালার, ফোর হুইলস। ওয়াও, এক্সিবিটর কারটিকে আমার বাস্কেটে নিলাম। গাইস, এখানে কিন্তু আর একটা টয় দেখা যাচ্ছে। ওয়াও গাইস, এই পাথরের উপরে কিন্তু আর একটা টয় পেয়ে গেছি, চমৎকার একটি পুলিশ কার। ওয়াও, একটি স্টিকার করা রয়েছে, উপরে সাইরেন বাতিটি দেখে বুঝতে পারছো এটা একটি পুলিশ কার। ওয়াও, পিছনের দিকে একটি বড় সড় বয়লার রয়েছে, হোয়াইট কালার। ওয়াও, এটাকে বাস্কেটের মধ্যে নিলাম। গাইস, আমি কিন্তু অনেকগুলো টয় আমি এই কনস্ট্রাকশন জোন থেকে কালেক্ট করেছি আর তোমাদের সাথে পরিচয় করে দিয়েছি। থ্যাংকস ফর ওয়াচিং, বাই বাই।